ব্রেথ সাউন্ড হচ্ছে আমরা স্টেথোস্কোপের ডায়াফ্রাম দিয়ে যে সাউন্ডটা শুনি ইন্সপিরেশন এক্সপিরেশনে, সেটাই হচ্ছে ব্রেথ সাউন্ড। তো এটা হচ্ছে ব্রেথ সাউন্ড হচ্ছে আছে অনেক ধরনেরই। তার মধ্যে নর্মাল যে ব্রেথ সাউন্ডটা, সেটা হচ্ছে নর্মাল পার্সনের ব্রেথ সাউন্ডটাকে আমরা বলি ভেসিকুলার ব্রেথ সাউন্ড। তো সেক্ষেত্রে কী হয়, সেক্ষেত্রে ইন্সপিরেশনে সাউন্ডটা লাউডার হয় এবং লঙ্গার হয়, এক্সপ্রেশনের সাউন্ডটা শর্ট হয় এবং এই ইন্সপিরেশন আর এক্সপ্রেশনের মধ্যে কোনো গ্যাপ থাকে না। তাহলে নর্মাল একটা পার্সনের ব্রেথ সাউন্ডটাকে আমরা বলবো ভেসিকুলার ব্রেথ সাউন্ড, এবং সেক্ষেত্রে ইন্সপিরেশনে লাউডার হবে এবং লঙ্গার হবে এবং এক্সপ্রেশনে শর্ট হবে এবং সেটার মধ্যে কোনো গ্যাপ থাকবে না। ঠিক আছে, তাহলে হচ্ছে এটার মধ্যে কোনো গ্যাপ থাকবে না। ওকে, তারপরে হচ্ছে এখানে কী হবে, লো পিচড সাউন্ড হবে। ঠিক আছে, ভেসিকুলার ব্রেথ সাউন্ডটা কি লো পিচড সাউন্ড। ঠিক আছে, ব্রঙ্কিয়াল ব্রেথ সাউন্ডটা কী হবে, তাহলে ভেসিকুলার ব্রেথ সাউন্ডটা কি লো পিচড সাউন্ড। আর ব্রঙ্কিয়াল ব্রেথ সাউন্ডটা কী হবে, ইন্সপিরেশন হবে হার্শ হবে, লাউডার হবে, ব্লোয়িং হবে, আর হচ্ছে কী হবে, এক্সপিরেশনে ইকুয়াল লেন্থ হবে এবং ইন্টেন্সিটি হবে। এবং এই দুটোর মধ্যে একটা গ্যাপ থাকবে, মানে ইন্সপিরেশন এবং এক্সপ্রেশনের মধ্যে একটা গ্যাপ থাকবে। তাহলে ব্রঙ্কিয়াল ব্রেথ সাউন্ডে ইন্সপিরেশন এবং এক্সপ্রেশনের মধ্যে গ্যাপ থাকবে, কিন্তু ইন্সপিরেশন এবং এক্সপ্রেশনের লেন্থ ইকুয়াল হবে। তাহলে ইকুয়াল লেন্থের হবে, ইন্সপিরেশন এবং এক্সপ্রেশন ইকুয়াল লেন্থের হবে এবং তাদের মধ্যে একটা গ্যাপ থাকবে। তো এটার মধ্যে হচ্ছে ব্রঙ্কিয়াল যে ব্রেথ সাউন্ডটা, সেটার মধ্যে কি দুই ধরনের আছে, একটা হচ্ছে হাই পিচড আর একটা হচ্ছে লো পিচ। তাহলে হচ্ছে হাই পিচ কখন শুনবো, যখন হচ্ছে কনসলিডেশন হবে, তারপরে কলাপস হবে, কলাপস উইথ প্যাটেন্ট ব্রঙ্কাস, তারপরে ক্যাভিটি, অলসো ফাইব্রোসিস। আচ্ছা, এখানে হচ্ছে হাই পিচ কখন শুনবো, হাই পিচ শুনবো হচ্ছে যদি কনসলিডেশন হয় আর হচ্ছে কলাপস থাকে। কনসলিডেশন এবং কলাপসে হাই পিচ ব্রঙ্কিয়াল সাউন্ড শুনবো, আর হচ্ছে ক্যাভিটেশন আর ফাইব্রোসিসে লো পিচ ব্রঙ্কিয়াল সাউন্ড পাবো। তাহলে কনসলিডেশন এবং কলাপস, এখানে আমরা কী পাবো, হাই পিচ ব্রঙ্কিয়াল সাউন্ড। আর ক্যাভিটেশন আর ফাইব্রোসিস হলে সেক্ষেত্রে লো পিচ ব্রঙ্কিয়াল সাউন্ড পাবো। আর ভেসিকুলার ব্রেথ সাউন্ড পাবো হচ্ছে নর্মালি আমরা ভেসিকুলার ব্রেথ সাউন্ড পাবো, সেখানে ইন্সপিরেশন এবং এক্সপ্রেশনের মধ্যে কোনো গ্যাপ থাকবে না এবং ইন্সপিরেশনটা হচ্ছে লঙ্গার হবে। আর ব্রঙ্কিয়াল ব্রেথ সাউন্ডে ইন্সপিরেশন এবং এক্সপ্রেশনের লেন্থ ইকুয়ালি হবে, কিন্তু এদের মধ্যে গ্যাপ থাকবে এবং এটা হাই পিচ হয়, লো পিচ হয়। হাই পিচ পাবো আমরা কনসলিডেশনে পাবো, আর হচ্ছে কলাপসে পাবো। কলাপস কনসলিডেশন মানে যেখানে হার্ড কিছু থাকবে, কনসলিডেশনে ওইখানে হচ্ছে কিছু জমা টমা থাকবে, আবার হচ্ছে কলাপসে ওইখানে হচ্ছে বিভিন্ন সেল থাকবে। এর জন্য হচ্ছে মানে কানেকটিভ টিস্যু থাকবে বিভিন্ন কলাপসে। সো এর জন্য এখানে আমরা কী পাবো, হাই পিচ ব্রঙ্কিয়াল ব্রেথ সাউন্ড পাবো। আর হচ্ছে তাহলে কলাপস আর হচ্ছে কনসলিডেশনে। আর লো পিচ কোথায় পাবো, লো পিচ পাবো হচ্ছে যেখানে ক্যাভিটেশন আছে, আবার হচ্ছে ফাইব্রোসিস আছে। তাহলে ফাইব্রোসিস আর ক্যাভিটেশনে, তাহলে আমরা কী বললাম, কলাপসে পাবো হাই পিচ, আর ফাইব্রোসিসে পাবো কি লো পিচ। ফাইব্রোসিসে লো পিচ পাবো, ক্যাভিটেশনে লো পিচ পাবো। ভেসিকুলার উইথ প্রোলং এক্সপ্রেশন, এটা কোথায় পাবো, মানে ভেসিকুলার উইথ প্রোলং এক্সপ্রেশন। আমরা কি দেখছি, নর্মালি ভেসিকুলার যে ব্রেথ সাউন্ড, সেখানে ইন্সপিরেশন প্রোলং, এক্সপ্রেশন শর্ট, কিন্তু এখানে ভেসিকুলার উইথ প্রোলং এক্সপ্রেশন হবে, মানে ইন্সপিরেশন শর্ট হবে, এক্সপ্রেশন প্রোলং হবে। তো এটা আমরা কোথায় পাবো, এটা আমরা পাবো যেখানে সিওপিডি হয়, মানে অবস্ট্রাকটিভ লাং ডিজিজ আমরা পাবো। যেমন হচ্ছে সিওপিডিতে পাবো, মানে ক্রনিক ব্রঙ্কাইটিস এবং এমফাইসিমা, ক্রনিক ব্রঙ্কাইটিস এবং এমফাইসিমাতে পাবো, আর ব্রঙ্কিয়াল অ্যাজমাতে পাবো। ক্রনিক ব্রঙ্কাইটিস এবং এমফাইসিমাতে পাবো এবং ব্রঙ্কিয়াল অ্যাজমাতে পাবো।
ব্রঙ্কিয়াল অ্যাজমাতে এবং হচ্ছে মানে যেখানে হচ্ছে আচ্ছা আমরা অ্যাজমা সিওপিডি তো বেশি পড়ি তাই না, অ্যাজমা আর সিওপিডি। তাহলে অ্যাজমা সিওপিডিতে আমরা পাবো হচ্ছে ভেসিকুলার ব্রেথ সাউন্ড উইথ প্রলং এক্সপ্রেশন। তাহলে অ্যাজমা সিওপিডি তো বেশি পড়ি, তো অ্যাজমা সিওপিডিতে আমরা এই দুটো ভেসিকুলার ব্রেথ সাউন্ড উইথ প্রলং এক্সপ্রেশন পাবো। আর হচ্ছে ব্রঙ্কিয়াল সাউন্ডটা কোথায় পাবো, ব্রঙ্কিয়াল সাউন্ড পাবো হচ্ছে কনসলিডেশন আর কলাপস, এটাতে হাই পিচ। আর লো পিচ কোথায় পাবো, যে ক্যাভিটেশন আর ফাইব্রোসিসে।